পোকো S3 চার্জিং এম্পিয়ার 00। ফোনটি ডেট অবস্থায় আছে আর ডিসি রেটিং হচ্ছে 122-এ স্টার। পাওয়ার বাটন ছেড়ে দিল 122 উঠে থাকে আর পিসির সাথে কানেক্ট দিলে অটো আইডিয়াল মোড পেয়ে থাকে। ফোনটি সম্পূর্ণ ডেট অবস্থায় আছে, এটি রিপেয়ার করবে। ফোনটি অন্য কোনো শপে দেখানো হয়েছিল বাট তারা ঠিক করতে পারে নাই।